মুখ ভর্তি নারকেল তেল মাউথওয়াশের মতো দশ থেকে পনেরো মিনিট রেখে দিন এরপর তা কুলি করে ফেলে দিন তারপর মুখ ধুয়ে ব্রাশ করে ফেলুন প্রতিদিন একবার করে এই পদ্ধতিতে দাঁত মাজতে পারেন ঝকঝকে দাঁতের জন্য বেকিং পাউডারের সাথে লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং টুথব্রাশে নিয়ে দাঁত মাজুন মুখে এক মিনিট ধরে এই পেস্ট রেখে দিন এবং এরপর ধুয়ে ফেলুন এতে থাকা অ্যাসিড দাঁতের এনামেলের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে না তবে এই পেস্ট নিয়মিত ব্যবহার করবেন না স্ট্রবেরিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে যা দাঁতকে সাদা করে এতে ম্যালিক অ্যাসিড নামের অ্যানজাইম রয়েছে যা দাঁতের হলদেটে ভাব দূর করতে পারে তিনটি স্ট্রবেরি গুঁড়ো করে তার সঙ্গে এক চিমটি লবণ মিশিয়ে পেস্ট তৈরি করুন তা ব্রাশে নিয়ে দাঁত মাজুন মুখ ধুয়ে ফেলার আগে এই পেস্ট মুখে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিন এতে বেকিং পাউডারও মিশাতে পারেন তবে এই পেস্টও ঘন ঘন ব্যবহার না করাই ভালো